হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো আমি সকাল সকাল উঠে গেছি, উঠে আমার স্নানটাও কমপ্লিট হয়ে গেছে। স্নান করে আমি সিঁদুরটা পরে নিয়েছি। এবার আমি চা করতে যাব। চা করে আমি, মা, তারপর হচ্ছে গিয়ে কাজের দিদি সবাই একসঙ্গে চা খাবো। চলো। কালকে আমার সেজ কাকা শ্বশুরের মেয়ে মানে দিদিভাই এসেছিলো, আমাকে একটা শাড়ি দিয়েছিল আমাকে। তো সেই শাড়িটা আমি দেখাবো তোমাদেরকে। তো আমার পাতানো কমপ্লিট। তো দুধ দিতে এসছে কাকা। চলো দুধটা নিয়ে আসি। বাড়িতেই দিয়ে যাবে, তো এই পাত্রটা রাখা হয়নি, সেটাই দেবো আমি এখন। চলো দিয়ে দিই কাকাকে। আমাকে এসে বলবে বৌমা রাখতে ভুলে গেছি। হ্যাঁ আসছি কাকা। হ্যাঁ ওই দাদা, ভুলে গেছি। আমার না ওটা দাদা হয়, ঠিক আছে? তো আমি না ভুল করে শুধু কাকা কাকা বলে ফেলি, তো তাই আজকে বলছি ভুল হয়ে গেছে। চলো দুধটা আমি রেখে নিই ফ্রিজে। দেখো দাঁড়া, তো আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার সেই যে কাকা শ্বশুরের মেয়ে মানে দিদি ভাই আমার জন্য কি শাড়ি এনেছে সেটা আমি তোমাদেরকে দেখাবো। চলো দেখাই। এই শাড়িটা আমার জন্য এনেছে, জামদানি শাড়ি। চলো একটু পরে দেখাই তোমাদের। এই যে শাড়িটা ঠিক এরকম। বন্ধুরা আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো। সামনে কালী পুজো, সবাই কালী পুজো অনেক ভালো কাটাও। আমাকে প্লিজ কমেন্টসে জানিও তোমাদের কালী পুজো কেমন কাটলো, সামনে কালী পুজো। আর তো তোমরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্লিজ প্রেস করে দিও। আর ভিডিওটি লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।